look at the sentence here. Rabindranath was both a poet and a dramatist. One person has two same qualities and you are mentioning both of them. If it is verb, both the words are verb, then we will use here one verb here and another verb after and. So let's look at the second sentence. Both Rahim and Karim are industrious. Here look, here mentioned is Rahim and Karim. So two nouns. So one before one noun I have used both, and before another noun I have used and. So both Rahim and Karim are industrious. Now let's see this one. He will both read and write. আমরা এখানে অ্যাজ এ নাউন দেখেছি, এখানে নাউন দেখেছি, এখন আমরা দেখতে পাচ্ছি the comparison is in the verb, যে সে দুটোই করবে। কোন দুটো? he will both read and write. সো আমরা এটা ইউজটা কিভাবে করব? যে দুটো অ্যাক্টিভিটিকে বোঝানো হচ্ছে, আমি আবার বলছি যে দুটো অ্যাক্টিভিটিকে বোঝানো হবে, either it is noun, either it is verb or any other parts of speech it could be, then we will use first one before first word we will use both, and the last one and. So this is actually the structure of using both and. Now let's move to or. Study attentively or you will fail. Study attentively or you will fail. তাহলে এটা কি অর্থ দাঁড়ালো? যে নতুবা তুমি ফেল করবে, না হলে তুমি ফেল করবে। Study attentively or you will fail. সো মানে তুমি যদি না করো তাহলে করবে, তাহলে এটার মানে এটা কি? নতুবা। তাহলে আমরা যদি একটু সেন্সটা বুঝি যে স্টাডি অ্যাটেন্টিভলি or you will fail, তুমি যদি বলো স্টাডি অ্যাটেন্টিভলি or you will succeed, তাহলে কি সেন্সটা গেল না? তার মানে এটা আমাদের সবসময় নেগেটিভ সাউন্ড, আমাদের নেগেটিভ অর্থটা বোঝালে তখন আমাদের সাথে ম্যাচ করতে হবে। আমাদের মনে রাখতে হবে আমাদের দুটো সেন্টেন্সে আমরা যেখানে অর ব্যবহার করব আমাদের অর্থটা যেন ঠিক থাকে। এখানে অর অথবা অর্থে ব্যবহার হয়নি, এখানে আমরা নতুবা অথবা দিয়েও তুমি যদি সেন্সটাকে কানেক্ট করতে পারো ইউ ক্যান ইউজ। স্পিক দ্য ট্রুথ or you will be hated by all. Speak the truth or you will be hated by all. তুমি যদি সত্য কথা না বলো, মানে সত্য কথা বলো নতুবা you will be hated, সবাই তোমাকে ঘৃণা করবে। Hope you got the idea. Now if whether, look at this sentence. If you read storybooks you will know many things. Sorry, this would be small letter, by typing mistake I did it capital letter. This would be after comma we use small letter, so this would be small letter. Please dear student, remember this. If you read the story books you will know many things. What does it mean? This is a condition. When you will read many things, কখন you will know many things, কখন তুমি অনেক কিছু জানতে পারবে? যখন if you read story books, যখন তুমি অনেক স্টোরি পড়বে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি অর্থে একটা কন্ডিশন অর্থ ব্যবহার হয়েছে। যখন শর্তমূলক যে কোনো বাক্য যখন বোঝাবে সেই শর্তমূলক বাক্যের আগে আমরা ইফ ব্যবহার করি এবং তারপরে যে ফলাফলটা হবে সেটা পরবর্তীতে বসবে। এবং এখানে আমরা একটু খেয়াল করতে পারি, আমরা কিন্তু এই বাক্যটা জাস্ট ঘুরিয়েও লিখতে পারি। জাস্ট ইফ ইউ সি ইউ উইল নো মেনি থিংস, ইউ উইল নো মেনি থিংস ইফ ইউ রিড স্টোরি বুকস, রাইট? এভাবেও কিন্তু আমরা লিখতে পারি। ইন দ্যাট কেস এই কমাটা কিন্তু তখন আর হবে না। ইফ যদি আমরা বাক্যের মাঝখানে দিই তখন কিন্তু এই কমাটা হবে না। তো আমরা এভাবেও কিন্তু স্ট্রাকচারটা লিখতে পারি। যেমন আমরা পরেরটাতেই যাই, পরের বাক্যটাই আমি এভাবে দিয়েছি, স্টে হিয়ার ইফ হি ডাজ নট কাম। তাহলে দেখো তো এখানে ইফ কি অর্থে ব্যবহার হয়েছে? স্টে হিয়ার ইফ হি ডাজ নট কাম, এখানে বসো যদি সে না আসে। তার মানে কি? মানে যদি সে না আসে তাহলে এখানে অপেক্ষা করো, এখানে থাকো। তাহলে এখানেও কিন্তু আমরা কন্ডিশনেই কিন্তু অর্থটা আমাদের বুঝিয়েছে এবং এখানে আমাদের ইম্পারেটিভ মুড ব্যবহার করা হয়েছে। আমরা এখানে দেখছি ফুল সেন্টেন্সের ব্যবহার করা হয়েছে এবং এখানে ইম্পারেটিভ মুডে ব্যবহার করা হয়েছে এবং এটা অ্যাসার্টিভ। এইখানে এবার আমরা যদি দেখি, যেটা আমরা আগে বলেছি যে শুরুতে বসলে মাঝখানে কমা বসবে, আর ইফটা যদি বাক্যের মাঝখানে বসাই তাহলে কিন্তু কোনো কমা বসবে না। এবার আমরা নেক্সট সেন্টেন্সে যাই। আই ডু নট নো whether he came, তার মানে সে এসেছিল কিনা আমি জানি না।
I do not know whether he came. Actually, what does it mean? This whether refer to this if. Same meaning. If and whether, these are the same meaning. If he came or whether he came. I don't know whether he came, right? So you can use this, but remember, when you are using conditional sentence, please do not replace the if with whether. Okay, so in মানে আমি মানে দুইটা অপশন যদি আমি বেছে নেই যে সে এসেছে কি আসে নাই সেটা আমি জানি না, এরকম যদি অপশনাল আমি কোনো জিনিস চিন্তা করি, আই ডু নট নো whether he came, যে সে এসেছিল নাকি আসে নাই, এরকম যদি কখনো অপশনাল সেন্টেন্স আমরা পাই, তখন আমরা কিন্তু ওখানে ওয়েদারটা ব্যবহার করব। কিন্তু এখানে দেখি আমরা এটা কিন্তু একদম ডাইরেক্ট কন্ডিশন ব্যবহার হয়েছে, এই কন্ডিশনে কিন্তু আমরা ওয়েদারটা রিপ্লেস করব না, ডিয়ার স্টুডেন্টস, প্লিজ রিমেম্বার দ্যাট। নাও দ্য very easy three conjunctions, and very frequently we have seen these three conjunctions in different topics of grammar. Unless, until and till. Please look at the spelling. Until, there is one L. Most of the students do the mistakes here. They also use double L, but here it is single L. Until, and till it is T-I-L-L, till. And unless, this is common, unless you work hard, you cannot shine in life. Unless you work hard, যদি না আমরা পরিশ্রম করি, you cannot shine in life. Clear? তার মানে unless এখানে কি অর্থ বোঝানো হয়েছে? If not, right? If not, that means if you do not work hard. So here unless means যদি না। আশা করছি বুঝতে পেরেছো। Wait here until I return. Until I return, যতক্ষণ না পর্যন্ত। Wait here until I return. আমি যতক্ষণ পর্যন্ত না আসি, এখানে wait here, এখানে অপেক্ষা করো, না আসি, তাহলে এখানে এটা না বাচক অর্থে ব্যবহার হয়েছে। They worked in the field till sunset. Sunset পর্যন্ত। দেখো, till এবং until এই দুইটা সেন্স কিন্তু অর্থ একদম এক, শুধু স্ট্রাকচারটার মিনিংটা ডিফারেন্ট, একটা হচ্ছে নেগেটিভ এবং একটা অ্যাফার্মেটিভ। সানসেট হওয়া পর্যন্ত তারা মাঠে কাজ করছিল, সানসেট হওয়া পর্যন্ত। এখন আমি যদি বলি সানসেট না হওয়া পর্যন্ত তারা কাজ করছিল, দেখো অর্থ কিন্তু একই, শুধু অর্থটা বাক্যের স্ট্রাকচারটা নেগেটিভ আর আগে ছিল অ্যাফার্মেটিভ। সো একই সেন্স দিয়ে আমরা এটা করতে পারি। যদি বাক্যটা অ্যাফার্মেটিভে হয় আমরা ইউজ করব till, এবং ইফ ইট ইজ দ্য নেগেটিভ সেন্টেন্স উই উইল ইউজ until. ওকে, নাও লেটস মুভ টু দ্য নেক্সট স্ট্রাকচার, either dot dot or. Either Rahim or Karim came. Either Rahim or Karim came. So here Rahim and Karim, these are the two optional subjects. হয় রহিম না হয় করিম। কে এসেছিল আমি জানি না, দুজন সাবজেক্ট আছে, যে কোনো একজনকে যদি আমি বোঝাতে চাই সেই ক্ষেত্রে আমরা এভাবে আইদার অর আমরা ব্যবহার করতে পারি। আইদার রহিম or Karim came. He will either play or work. He will either play or work. হয় সে খেলবে অথবা কাজ করবে। এখানে তার অপশন কোন দুটো? প্লে অ্যান্ড ওয়ার্ক, দিস টু ভার্বস। সো উই হ্যাভ ইউজড either or, and here we will write the optional words. I will go either to Dhaka or to Rajshahi, but here look, I haven't written the two. Why? You know, previously several times I have talked about that if there is the same word in the same sentence and it is connected with and or any compound sentence, we use that very common thing only once. I will go either to Dhaka or to Rajshahi. Hope you understand it. The same structure is here but in the negative form. That was either or, here it is neither dot dot nor. Neither Rahim nor his father works here. That means রহিমও না তার বাবাও না, কেউ এখানে কাজ করে না। Neither Rahim nor his father.
এখানে ওইটার মতনই আমরা আইদার অর যেভাবে ব্যবহার করেছি একইভাবে এটাও ব্যবহার করব, শুধু আমাদেরকে মনে রাখতে হবে যে দ্যাট ভেরি সেন্টেন্স উইথ আইদার অর ওয়াজ ইন দ্য affirmative form and here it is in the negative form. I shall neither wait nor tell others to wait. আমি নিজেও অপেক্ষা করব না, আরেকজনকে বলবো না, আমিও করব না, আরেকজনও করবে না, আরেকজনকে আমি বলবো না। তাহলে এটা কি দাঁড়াচ্ছে? সেন্সটা একদম নেগেটিভ চলে আসছে। একদম সহজ এটা। এবার দেখো খুব ইন্টারেস্টিং কয়েকটা কনজাংশন এবার আমি আলোচনা করব। ফার্স্ট ওয়ান, whoever. We have talked about who. The same use is here, whoever. But what are the difference? Actually, this is an emphatic word for who. যেই হুটা আমরা যেভাবে ব্যবহার করেছি একইভাবে কিন্তু আমরা হুএভারটা ব্যবহার করতে পারি, কিন্তু এখানে সেই হুটার উপরে আমরা একটু বেশি জোর দিয়ে বলার জন্য আমরা এটাকে বোঝানো হয়েছে, ওটাকে আরেকটু ফোর্স দেওয়ার জন্য, ফোকাস করার জন্য এই হুএভার আমরা ব্যবহার করতে পারি। লেটস সি দ্য এক্সাম্পল। Whoever you may be, তুমি যেই হও না কেন, I do not care for you, I don't care for you. So whoever you may be, who you may be, the same meaning. Look here, whoever you may be, who you may be, same meaning, but here it is emphasized, more emphasized, right? Whoever the man is, he must show respect to him. Whoever the man is, লোকটা যেই হোক না কেন, we must show respect to him, আমাদের তাকে শ্রদ্ধা করা উচিত। তাহলে এখানে আমরা দেখছি কাকে এমফাসিস করেছে, প্রত্যেকটা সাবজেক্টকে আর একটু জোর দিয়ে বোঝানোর জন্য আমরা এটা whoever ব্যবহার করেছি। একই রকম এটা সাবজেক্টকে এমফাসিস করা হয়েছে এবং পরেরগুলো আমরা একটু দেখি। whatever, let him do whatever he likes, let him do whatever he likes। তাহলে বলো তো এটা কাকে এমফাসিস করেছে? এটা অবজেক্টকে এমফাসিস করেছে। হোয়াটএভার হি লাইকস মানে সে যা করতে চায় সে করুক, করতে দাও তাকে। দ্য বয় ওয়ান্টস টু বাই হোয়াটএভার হি সিজ ইন দ্য শপ। ছেলেটা দোকানে যা দেখে তাই কিনতে চায়। তার মানে এটা কি? এখানে যে তার মানে আমরা দেখতে পাচ্ছি দ্য বয় সিজ সামথিং ইন দ্য শপ অ্যান্ড দ্যাট ভেরি প্রোডাক্ট হি ইজ উইলিং টু ডু, উইলিং টু বাই। সো হিয়ার হোয়াটএভার ইজ ফোকাসড অন দ্য অবজেক্ট। অ্যান্ড wherever, আমি আশা করছি এটা তোমরা বুঝে গেছো। where মানে কি? কোথায়, কোনো জায়গাকে এমফাসিস করার জন্য আমরা wherever, যখন কোনো জায়গাকে আমরা এমফাসিস করব মানে বেশি জোর দিয়ে বোঝাবো তখন আমরা wherever ব্যবহার করব। চলো আমরা কিছু এক্সাম্পল দেখি। you may go wherever you want, you may go wherever you want, তুমি যেখানে যেতে চাও তুমি যেতে পারো। I will follow you wherever you go, তুমি যেখানেই যাও I will follow you, আমি তোমাকে অনুসরণ করব। দেখো তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? wherever, these wherevers are focused on the places, right? Same way whenever, whenever এটা কাকে এমফাসিস করছে বলো তো তাহলে? টাইমকে। গুড, ভেরি গুড, এটা টাইমকে এমফাসিস করছে। we must follow the school time, we will not come whenever we like। আমরা যদি স্টুডেন্ট হই, আমি যদি টিচার হই, আমি যদি স্কুলের কোনো এমপ্লয়ি হই, স্কুলের স্টাফ হই, তাহলে কি করতে হবে? স্কুলের একটা নির্দিষ্ট টাইম আছে, উই মাস্ট ফলো দ্য টাইম, উই ক্যানট কাম whenever we want, আমরা যখন ইচ্ছা তখন আসতে পারবো না। উই মাস্ট বি পাংচুয়াল অ্যান্ড ফলো দ্য টাইম। তাহলে এই whenever কাকে ফোর্স করেছে? ওই টাইমটাকে, যে টাইমটা শিডিউল অনুযায়ী আছে সেই টাইমটাকে কিন্তু এটা ফোর্স করেছে। You will find me here whenever you come, I will be here for a long time, whenever you come you will find me। তাহলে আমরা দেখতে পাচ্ছি whenever you will find me here whenever you come, এটা কিন্তু আমরা বাক্যের শুরুতেও দিতে পারি, whenever you come you will find me here। তো তোমরা অর্থ বুঝে কিন্তু এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারো। Now let's move to the next connectors. Here we have since. It is a week since I came. এক সপ্তাহ হয়ে গেছে আমি এসেছি। পরের বাক্যটা যাই, একসাথে আমি
প্রথমে আমি 3 নাম্বারটা বলতে চাচ্ছি। ইট ইজ আ উইক সিন্স আই কেম, আ উইক হ্যাজ পাসড সিন্স আই কেম হিয়ার। এখানে যদি দুইটা আমরা দেখি, এখানে কি অর্থে ব্যবহার হয়েছে, এটা কিন্তু মানে পর্যন্ত একটা সময় লেন্থ বোঝানো হয়েছে। ইট ইজ আ উইক, 1 সপ্তাহ হয়ে গেছে, 1 সপ্তাহ হয়ে গেছে। সিন্স আই কেম, আমি এসেছি 1 সপ্তাহ হয়ে গেছে, তার মানে একটা সময়বাচক শব্দ, এটাকে একটা ডিউরেশন বোঝাচ্ছে। এই সিন্সটা দিয়ে একটা ডিউরেশন বোঝাচ্ছে, এবং সেই ডিউরেশনটা বোঝানোর জন্য একটা জিনিস খেয়াল করো সবাই, সিন্সের আগে কি আছে, ইট ইজ আ উইক, এটা প্রেজেন্ট টেন্সে আছে, সিম্পল প্রেজেন্ট। সিম্পল প্রেজেন্ট যদি হয়, এরকম যদি টাইম শুধু ডিউরেশন অর্থ বোঝায়, সেই ক্ষেত্রে কিন্তু পরের অংশটা ফাস্ট ইনডিফিনিট হবে। ডিয়ার স্টুডেন্টস, আমাদের এটা খুব ভালো করে মনে রাখতে হবে। যদি প্রেজেন্ট সিম্পল হয় বা প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরের অংশটা ফাস্ট ইনডিফিনিট হবে। ওকে, আ উইক হ্যাজ পাসড, এটা কি হয়েছে, আ উইক হ্যাজ পাসড, 1 সপ্তাহ পার হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হ্যাজ পাসড, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এবং এই প্রেজেন্ট পারফেক্ট টেন্স যখন হবে তখন আমরা আই কেম হিয়ার, আমি এখানে এসেছি 1 সপ্তাহ পাস হয়ে গেছে। আসলে একই ধরনের বাক্য, কিন্তু আমি এখানে শুধু 2টা বাক্য লিখেছি এটা বোঝানোর জন্য যে প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট, সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট হয়, পরের অংশটা কিন্তু অবশ্যই কি হবে, প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট হবে, রাইট? আর যদি সিন্সের আগে পাস্ট ইনডিফিনিট হয়, পরেরটা পাস্ট পারফেক্ট হবে। ডিয়ার স্টুডেন্টস, প্লিজ রিমেম্বার দ্যাট। সিন্স ইউ আর ইল, এখানে কি অর্থে ব্যবহার হয়েছে, সিন্স ইউ আর ইল ইউ ক্যানট গো দেয়ার, কি অর্থে ব্যবহার হয়েছে বলো তো তোমরা? এক্স্যাক্টলি, কারণ অর্থে ব্যবহার হয়েছে। এখানে সিন্সটা আমরা দেখতে পাচ্ছি, সিন্স ইউ আর ইল, কারণ তুমি অসুস্থ ছিলে, ইউ ক্যানট গো দেয়ার, তুমি যেতে পারোনি, কারণ কি, কারণ তুমি সেখানে অসুস্থ ছিলে। তাহলে এখানে আমরা দেখছি এটা টাইম ডিউরেশন হিসাবে ব্যবহার হয়েছে, আর এখানে কারণ হিসাবে ব্যবহার হয়েছে, যে কি কারণে সেই, এবং যখন আমরা সিন্সটা ব্যবহার করব, উই মাস্ট ইউজ দিস সিন্স বিফোর দ্য রিজন সেন্টেন্স, রাইট? দেন, ইট ইজ ভেরি কমন অ্যান্ড ভেরি ইজি। দেন আমরা কোথায় দেখতে পাই, মনে আছে না সবার? কম্পারেটিভ ডিগ্রিতে। গুড, কম্পারেটিভ কোনো কিছুতে যখন কম্পারিজন দেখানো হয়, 2 বা তার বেশি, 2 মধ্যে তুলনা অথবা তার বেশির মধ্যে যখন তুলনা বোঝায়, তখন অ্যাকচুয়ালি আমাদের দেন এই কনজাংশনটা আমরা ব্যবহার করি। কিন্তু এখানে আমরা একটু দেখি, রানা ইজ টলার দেন করিম, অ্যাকচুয়ালি কনজাংশন হিসাবে কিন্তু অন্যান্য পার্টস অফ স্পিচও কিন্তু ব্যবহার হয়, যে লিঙ্কার হিসাবে, কিন্তু শুধু যে কনজাংশন ব্যবহার হয় তা কিন্তু না। প্রিপোজিশনকেও আমরা দেখি লিঙ্কার হিসাবে ইউজ হতে, তারপর কনজাংশন তো আছেই, এছাড়া অ্যাডভার্বকে আমরা দেখি, সেগুলো আস্তে আস্তে আমরা দেখব। যে এখানে এই প্রিপোজিশনটা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কি, এখানে কিন্তু লিঙ্কিং ওয়ার্ড হিসাবে ইউজ হয়েছে। রানা ইজ টলার দেন করিম, এই দুজনের মধ্যে লিঙ্ক করেছে এই দেন। This is more intelligent than any other boy in the class. He is more intelligent than any other boy in the class. What does it mean? This means he is more intelligent than any other boy in the class. This means এখানে তার সাথে ক্লাসের অন্যান্য ছেলেদের একটা তুলনা করা হয়েছে। তাহলে যখনই কোনো কম্পারেটিভ ডিগ্রি আমরা পাবো, আমরা সেখানে অবশ্যই দেনটাকে ইউজ করব। এবার যাই, so as dot dot as এবং so dot dot as. Kiran is not as tall as Kishan. এখানে আমরা কি দেখলাম, Kiran is not as, এখানেও কিন্তু কম্পারিজন, কিন্তু কম্পারিজনটা কেমন, সমান সমান। I am so hardworking as my father, আমি আমার বাবার মতনই হার্ডওয়ার্কিং। তার মানে এখানে দুটো সেন্টেন্স, যে I am hardworking, my father is hardworking। এখন এই দুটো সেন্টেন্সকে কানেক্টেড দিয়ে কিভাবে কানেক্ট করা হলো, আই এম সো হার্ড ওয়ার্কিং অ্যাজ মাই ফাদার। ইউ ক্যান অলসো ইউজ আই এম অ্যাজ হার্ড ওয়ার্কিং অ্যাজ মাই ফাদার, ইউ ক্যান ইউজ বোথ দ্য স্ট্রাকচার, বাট এই সোটা কিন্তু লাস্টে দেওয়া যাবে না। এই সো যদি আমরা দিতে চাই তাহলে প্রথম অ্যাজ এর পরিবর্তে আমাদেরকে দিতে হবে, এবং এখানে তুলনাটা কি হবে, এখানেও কম্পারিজন বুঝিয়েছে, কিন্তু এই তুলনাটা সমান সমান গুণের মধ্যে তুলনাটা বুঝিয়েছে। হোপ ইউ গট ইট। Now, very interesting conjunction, it is provided. Very often students just got the mistake here,
Actually, it is very easy if you just know its meaning. Actually, provided is means on some condition, on condition that, কোনো কিছু শর্তে, তার মানে শর্তে আমরা কি ব্যবহার করি, ইফ, তার মানে এটার অর্থটা কিন্তু ওই ইফের মতনই এবং ব্যবহারটাও কিন্তু ইফের মতো, কিন্তু ইফের সাবস্টিটিউট হিসাবে আমরা প্রোভাইডেড ব্যবহার করব না। কোনো কিছু যদি হয় অন কন্ডিশন দ্যাট, যে এই কারণ হলে আমি এই কাজটা করব, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই প্রোভাইডেডটা ব্যবহার করতে পারি। চলো আমরা বাক্যে দেখি। ইউ ক্যান স্টে হিয়ার প্রোভাইডেড ইউ উইল নট স্পিক। তুমি যদি, শর্তটা কি দিলাম আমি, প্রোভাইডেড ইউ উইল নট স্পিক, যদি তুমি কথা না বলো তাহলে তুমি এখানে থাকতে পারো। সো অন সাম কন্ডিশন, when, মানে যখন আমরা এটা বোঝাবো যে অন কন্ডিশন দ্যাট, এইরকম সেন্স যখন বোঝাবে তখন আমরা ওই জায়গাতে প্রোভাইডেড ব্যবহার করব। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। উই উইল হেল্প ইউ প্রোভাইডেড ইউ ওয়ার্ক অ্যাকর্ডিং টু মাই ইনস্ট্রাকশন। আমি তোমাকে তখনই সাহায্য করব যদি তুমি আমার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করো। তাহলে তার শর্তটা কি, অন কন্ডিশনটা কি, আমার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে হবে, রাইট? তাহলে প্রোভাইডেড কি অর্থ বোঝাচ্ছে, অন কন্ডিশন দ্যাট, কোনো শর্তে, যদি শর্ত সাপেক্ষে যদি কোনো কাজ করানো হয়। এবার চলে যাই আমরা সো লং। সো লং মানে কি, যতক্ষণ পর্যন্ত, অর্থটা কি রকম দাঁড়াচ্ছে, যতক্ষণ পর্যন্ত। চলো আমরা বাক্যের ব্যবহারটা দেখি। আল্লাহ উইল ব্লেস আস সো লং আওয়ার পারপাস ইজ অনেস্ট। আল্লাহ উইল ব্লেস আস সো লং আওয়ার পারপাস ইজ অনেস্ট। আমাদের উদ্দেশ্য যতক্ষণ সৎ থাকবে ততক্ষণ আল্লাহ আমাদেরকে ব্লেস করবে, রাইট? আওয়ার প্যারেন্টস উইল বি হ্যাপি উইথ আস সো লং উই ওবে দেম। আমরা যতক্ষণ আমাদের প্যারেন্টসকে মেনে চলবো, তাদের ডুজ অ্যান্ড ডোন্টসগুলো শুনবো, তখন তারা কি করবে, আমাদেরকে ভালোবাসবে এবং তারা খুশি হবে। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, সো লংটা কিভাবে ব্যবহার হলো, যতক্ষণ পর্যন্ত। এটাও খুব সহজ, এটা আসলে কঠিন কোনো ব্যাপার না। চলে যাই নেক্সট ফ্রেজ, কানেক্টরে। বাট ফর। বাট ফর মানে উইদাউট, বাট ফর মানে এক্সেপ্ট, উইদাউট মানে কোনো কিছু ছাড়া, ব্যতীত। বাট ফর ইয়োর হেল্প আই উড হ্যাভ ফেইল্ড। তোমার বন্ধু হয়তো তোমাকে সাহায্য করেছে, তাকে তুমি বলছো যে বাট ফর ইয়োর হেল্প আই উড হ্যাভ ফেইল্ড, তোমার সাহায্য ছাড়া আমি আসলে ফেল করতাম, আমার প্রিপারেশনের সময় তুমি আমাকে যে সাহায্যটা করেছিলে সেটা আমার এক্সামের টাইমে কাজে লেগেছে। উই ক্যানট লিভ হ্যাপিলি বাট ফর দ্য কোঅপারেশন অফ দ্য কমিউনিটি। আমরা যে সমাজে বাস করি, যে কমিউনিটিতে বাস করি, যে সোসাইটিতে বাস করি, সেখানে যদি সবার মধ্যে একটা কোঅপারেশন মুড না থাকে, দেন উই ক্যান নট লিভ হ্যাপিলি। তার মানে এখানে বাট ফর কি অর্থে ব্যবহার হয়েছে, উইদাউট, ছাড়া। এবার চলে যাই আমাদের আজকের ক্লাসের লাস্ট কনজাংশন, সেটা হচ্ছে সো ডট ডট দ্যাট। দ্য ম্যান ইজ সো উইক দ্যাট হি ক্যান নট ওয়াক। লোকটি এত দুর্বল যে, সো উইক দ্যাট, ম্যান ইজ সো উইক, এত দুর্বল, দ্যাট হি ক্যান নট ওয়াক, যে সে হাঁটতেই পারে না। অ্যাকচুয়ালি দিস ইজ আ ভেরি frequently seen example and frequently seen structure and it is very known to you যে এত দুর্বল যে, তাহলে এখানে ডট ডট এই জায়গায় কি বসবে, এখানে আমরা একটা অ্যাডজেক্টিভ বসাবো, সো উইক দ্যাট ক্যান নট ওয়াক। এটা আমরা অর্থ বুঝে আমরা ব্যবহার করতে পারি। দ্য কোয়েশ্চেন পেপার ওয়াজ সো ইজি দ্যাট আই কুড আনসার দেম অল। কোয়েশ্চেন পেপারটা খুব ইজি ছিল, এত ইজি ছিল যে আমি সবগুলোই দিতে পেরেছি। ওয়াজ সো ইজি দ্যাট, এত সহজ যে I could answer them all, আমি সবগুলোই দিতে পেরেছি। Hope you got the meaning and the structure. And one thing, so that এর পরের একটু দেখো, যদি আগে আমাদের প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরে কিন্তু can ব্যবহার হবে, এবং যদি আমাদের পাস্ট টেন্স থাকে was, এবং সেক্ষেত্রে পরে কিন্তু ওই can এর পাস্ট টেন্স হিসাবে আমরা could লিখতে হবে আমাদেরকে। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে।
see you in the next class. Bye bye. Assalamu alaikum.